এরকম স্পাইসি চিকেন খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এর জন্য বাজার থেকে মাংস কিনে এনে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর মুরগির ঠ্যাং অবশ্যই নেবেন, এতে টেস্ট বেশি হয়। এইরকম তরকারির সাথে সরু চালের ভাত দারুণ লাগবে খেতে। প্রথমে যেটা করতে হবে, আলুগুলোকে ভেজে নিতে হবে আর আদা রসুনের বাটাবাটি কাজটা সেরে নিতে হবে। এরপর গরম তেলে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিতে হবে। এরপর আদা রসুন বাটা দিয়ে কষাতে হবে গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপর টমেটো দিয়ে হলুদ, লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। তারপর সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নাও। তারপর তাতে মাংসটাকে দাও, হালকা নুন দিয়ে কষাও আর দিয়ে দাও গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর মটরশুঁটি। সবগুলো খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নাও। জমিয়ে কষানো হলে আলু দিয়ে মাত্র 1 বাটি জল দিয়ে দাও। ভালোভাবে সেদ্ধ করে গরম মশলা দিয়ে নামিয়ে নাও। ব্যাস, স্পাইসি চিকেন রেডি।